একদিন ছোট্ট পাখি টোটো জঙ্গলে খেলতে খেলতে এক পুরনো গাছের নিচে এসে বসল। গাছটি বলল, ধন্যবাদ টোটো, তুই রোজ আসিস, আমি একা লাগতো না। টোটো বলল, তুমি আমার বন্ধু, আমি তোমার ছায়ায় খেলি, আর তুমি আমার গোপন কথা রাখো। হঠাৎ এক কাঠুরে এসে গাছ কাটতে এলো। টোটো চিৎকার করে বলল, না, এটা আমার বন্ধু। সব পশুরা একসাথে এসে গাছটিকে বাঁচালো। গাছ হাসল, সত্যিকারের বন্ধু কখনো বিপদে ফেলে না।